এই সবই তোমার করুণা সমাজ। দূর ওই এলাম পাহাড়, উশিকা তোমাকে দেবে ঘুমের বিছানা। কিন্তু দেখো দেখো, আজ পিতামহ মুলুকের সন্তানেরা তারা আজ ঘুমাতে পারে না। আমি দেখেছি আমার চোখের সামনে মালিককে কিভাবে অঙ্কুর থেকে সবুজ অবতার দিকে ছুটে যায়। সোনার রং, সর্ষের দাগ, সে যারা চূর্ণ হলে বেঁচে যায় ক্ষুধায়। আয় একদিন দূর ওই ঝকঝকে নীল রঙে মেঘের করুণা ছিল, বাতাসে মিশেছিল গন্ধ তাজা মৌসুমী। বৃষ্টির ফোঁটার সঙ্গে তার আগমন ছিল। সে কি চেনে হরিণ পত্র আর কি কোনো ফল? সে কেবল চেনে আগুন ইন্ধন। দেবতা সমাজ দেখো, উরুকের নিষ্ঠুর খরা আজ তোমার শরীর থেকে ছুড়ে দেব অভিশাপ। উরুকা নদীটিকে দেখো, দেখো যে বালি ঢাকা পড়ে আছে আজ। হে প্রভু, উরুকের এই উষর প্রান্তরে আজই কি তবে শেষ সন্ধ্যা? আজও নামবে না মেয়ে? বর্ষণের ক্ষীণ আশা নেই? কাল ভোরে কি তবে চলে যেতে হবে ঝোলানের দিকে? আমরা ঝোলান যাবো, জীবনের মধ্যে যেতেই হবে। সেখানে আমরা সব পাবো, সেখানে আমরা সব পাবো। আমরা ঝোলান যাবো, আমরা ঝোলান যাবো, যাবো যাবো, চলে যাবো। জলপাই পল্লবের দেশে উরুক ছেড়ে ওই ঝুলান যাবো। ঝুলানের সেই ডাক খাবনি, ঝুলানের সেই নির্ঝরণায় যাবো যাবো, চলে যাবো। শোনো, আজ বড় দুঃসময় সারা প্রান্ত। তৃষ্ণার করালে আগুন ছায়াময় ঝোপাই এক অদৃশ্য দাবানল পুড়েছে সবুজ পাতা। পুরো প্রান্তরে আজ বেগুন নেমেছে সাপ। কার সাপ? কার পাপ? কার পাপে দেবতা সমাজ আর প্রচন্ড শিখায় মরুময় করে দিলেন উর্বর এই ভূমি। শুনো তবে সত্যি কথা, দেবতা সমাজের দূত আমি। কাল রাতে স্বপ্ন দেখেছি, জলপাই পল্লবের দেশে আমাদের হবে না যাওয়া। দিক ভুল হয়ে যাবে,
অথবা দেবতার প্রেরিত সিংহরা ছিঁড়ে ছুলে খাবে আমাদের। মঙ্গল হোক প্রভু, মঙ্গল হোক। তবু সত্যি এই কথা, জলপাই পল্লবের দেশে আমাদের হবে না ছাড়া। রক্ষা করো প্রভু, রক্ষা করো। অভয় দিলে বলি প্রভু। প্রভু, আমি চিনি সঠিক যাবার পথ। ওই দূরে এলান পাহাড়, বাম পাশে যাওয়া যাবে সহজে চূড়া। চূড়ার খুব কি উঁচু হোক উঁচু। হিংস্র পশুদের আনাগোনা খুব বেশি নেই ওদিকে। আর যদি সিংহ আসে নির্ভয় টুটি। ক্ষুদ্র কীটের গর্বে শুধু অক্ষম তৃষ্ণার কাছে। তুমি কি জেনেছো কামেশ, কাল রাতে দেবতা সামাসের প্রত্যাদেশ স্বপ্নে আমি দেখেছি কি তা জানো? থাক থাক, দুঃস্বপ্নের কোনো কথা নয়। তবুও যদি তা এড়ানো যেত। সোনৌরূপ গোত্রের অসহায় অধিবাসী, কাল রাতে আমি যা দেখেছি, 3 দিনে নাতি দূরে লাল পাহাড়। সহসা বিরাট অগ্নিগোলক সহশব্দে ছুটে এলো সুনীল আকাশ থেকে। মন্ত্র পাঠে সে আগুন হারল দহন শক্তি। সহসা নিরীক্ষণে দেখি কি দুর্দান্ত সিংহের পাল, তীব্র পায়ে এলো কি প্রচন্ড গর্জনে। মন্ত্র ব্যর্থ। রক্ষা করো প্রভু, রক্ষা করো। সহসা বজ্রের সমান স্বরের উচ্চারণ। নির্বোধ, পালাবি কোথায়? আমার ভোগ্য নিয়ে উলুক ছেড়ে কে যায় চুলানে? কিসের ভোগ্য? কি চাই দেবতা সাবাস? কে সে এমন পাপী যে দেবতার ভোগ্য না দিয়ে যাবে ঝুলানের বৃক্ষ ছায়ায়? ভুলেই বলি তবে, দেবতার ভোগ্য এক রূপসী রমণী। কে সে? কে কে নিবিড় কেশ ধামে তার। সমাজ চালাবেন আলোকিত করা। তার এলানের সুউচ্চ চূড়োয় ঘুমবেন তিনি। আছে যার গালে আছে নিটল মায়াবী টোপ। ইস্তার বিস্তার? বিস্তার। কি কথা বললেন প্রভু? শোনালেন কি কথা? আমি নই সাবাসের উপাসনা উপচার। রমেশ, রমেশ, চলে যাও, চলে যাও, এসো না আমার কাছে। প্রভু, প্রভু, দেবতা সাবাস জানে গামেশের সাথে আমার প্রণয়। সে কথা জানি না। দেবতা সামাসের প্রত্যাদেশ নিশ্চিতে নির্মিত হবে। আর আজ সেই নিয়মে তোমার সাথে আমার যোজনা না। কাল প্রত্যুষে তোমার উষ্ণ রক্ত দেয়া হবে। গামেশ, চলে যাও, চলে যাও। বিদায় ইস্তার তোমাকে। প্রভু, বাঁচাও আমাকে প্রভু, বাঁচাও আমাকে। আমার চাক্ষা মনে দিও না খরার জ্বালা। আমার ঝর্ণা জলে বিষ ছিটিও না। পাপ উচ্চারণ বন্ধ করো। গোত্রের মঙ্গল হোক, যাত্রা নির্বিঘ্ন হোক।
যাত্রা নির্বিঘ্ন হোক। বাঁচাও আমাকে গামেল, বাঁচাও আমাকে। তোমার দুপায়ে মিশিয়ে দিন আমার অর্থন। ইস্তার, এই কি শুধু তোমার একার দুঃখ? আমি যে গামেশ সিংহের মুখোমুখি জীবন ছেড়েছি, দেখো তার ছাপ। সেও আজ অসহায়। আরে যদি মিথ্যা হয়, তোমার দেখার ভুল। শপথ এড়ালে ধ্রুব তারকার গামেশ। বহু মানুষের মুখমণ্ডল ঝলসে গেছে দেবতা সামাসের ক্রোধে। শোনো উরুক্ষেত্রবাসী, এই রমণীকে নিয়ে যাবে আমার তাঁবুতে। কাল প্রত্যুষে দেবতা সামাসের তৃষ্ণায় ইস্তার দেবে তার উত্তর রক্তধারা।